হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন টপিক নিয়ে ভিডিও করতে চলে এসেছি। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন তো ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আপনাদের আশীর্বাদে আমি ভিডিও করছি, এগিয়ে যাচ্ছি। তো আপনারা সাপোর্ট করছেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কতটা গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, তো বিষয়টা হচ্ছে বাসক পাতা নিয়ে। তো এটি একটি অতি পরিচিত একটি ভেষজ উদ্ভিদ, যা আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে চিকিৎসকরা এই পাতা বহু কাল ধরে ব্যবহার করে আসছেন। তো বলি, এর মধ্যে এই বাসক পাতার মধ্যে আয়রন থাকে 0.5% বা প্রায় 1% পর্যন্ত থাকে, যা মানবদেহের রক্তের হিমোগ্লোবিন বাড়াতে খুবই সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম থাকে 0.6%, যা স্নায়ুতন্ত্র ও পেশির কর্মক্ষমতা ঠিকঠাক রাখতে ভূমিকা পালন করে। তৃতীয়ত হচ্ছে ক্যালসিয়াম। হাড়ের স্বাস্থ্য, প্রয়োজনীয় ক্যালসিয়াম এতে পাওয়া যায়, ফলে হাড় খুব মজবুত হয়। চতুর্থ, পটাশিয়াম। এর মধ্যে পটাশিয়াম থাকে প্রায় 1.5%। তো রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই সাহায্য করে। যাদের কাশি হচ্ছে বা কফ জমে আছে, তো এই বাসক পাতা ভালো করে ধুয়ে রস করে যদি খাওয়ানো যায়, তাহলে খুবই ভালো উপকার পাওয়া যাবে। তো কিভাবে খেতে হবে? যাদের খুসখুসে কাশি বা শুকনো কাশি, এই বাসক পাতার রস করে মধু মিশিয়ে খেলে দ্রুত কাজ হয়। চর্মরোগ, বাসক পাতায় রয়েছে একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা ত্বকের নানান ধরনের রোগের সাহায্য করে। বা যাদের চুলকানি বা দাঁত, এই বাসক পাতা বেটে ওর রস নির্গত করে যেখানে চুলকানি হয়েছে বা যেখানে দাঁত হয়েছে, সেখানে একটু লাগিয়ে দিন, দেখবেন ভালো কাজ দেবে। বা যাদের ব্রণ নিয়ন্ত্রণ করতে পারছেন না, এই পাতার রস খালি পেটে যদি খান, তাহলে ব্রণ নির্মূল হয়ে যাবে। অন্তত 1 মাস খেতে হবে। তো বাসক পাতা রক্ত খুব ফিল্টার করে। যাদের উচ্চ রক্তচাপ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা সেটি খুবই নিয়ন্ত্রণে রাখে। স্বল্প রক্ততা হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে সাহায্য করে। রক্তক্ষরণ, নাক দিয়ে রক্ত পড়া, এই বাসক পাতা বেটে রস করে যদি খাওয়া যায়, তাহলে খুবই কার্যকর। বা যাদের কৃমি, বাচ্চাদের দেখবেন কৃমি আছে, কৃমি হয়েছে, তো খালি পেটে যদি এই রস খাওয়াতে পারেন 5 ml, খুবই উপকার, খুবই সাহায্য করে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফাঁপা, তো খালি পেটে 5 ml জলের সঙ্গে খান,
1 গ্লাস জল নেবেন, 5 ml রস নেবেন, ওই জলটা ভালো করে ঘুলটে নাড়িয়ে খেয়ে নেন, দেখবেন ভালো কাজ দেবে। এবং এটি বলি, এই সেবনের সঠিক পদ্ধতি রস হিসাবে 5 থেকে 10 মিলি বাসক পাতার রস সম পরিমাণে মধু মিশিয়ে যদি সেবন করা যায় খুবই ভালো কাজ দেবে। তো সতর্কতা একটু বলি, গর্ভাবস্থায় দীর্ঘমেয়াদী বা কোনো রোগ যদি আক্রান্ত হয় সেই সমস্ত ব্যক্তিরা খাবেন না, অন্তত চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। তো আমার ভিডিও এই পর্যন্ত। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে তো আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। তো আপনারা যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এই বাসক পাতা আপনাদের এলাকায় কি নামে ডাকে কমেন্টে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।